আসসালামু আলাইকুম বিয়াস আবিদ ইলেকট্রনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আর সাথে আছে মালামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের 5 পাখা আর রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক অসাধারণ একটি সিলিং ফ্যান এবং অরিজিনাল মালয়েশিয়ান, দেখেন একদম লেটেস্ট মডেল এবং লাক্সারি ডিজাইনের এবং 2023 সালে বাজারে এলো অসাধারণ ডিজাইনের অসাধারণ মডেল একটি 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। আর দর্শক এই সিলিং ফ্যানটা কিন্তু আপনার শীতের সময় গরম বাতাস এবং গরমের সময় ঠান্ডা বাতাস দেয় এবং অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক তারা আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পার, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। আর মোবাইল নাম্বার 01773311764019 আর 88818771। এই নাম্বারে কল করে অন্য কোনো বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনাকে দেখাবো অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের এবং অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক অনেকের সমস্যা যে বারবার যে ফ্যান বন্ধ করা অফ করা খুব সমস্যা, অনেকে খাটে বসে বসে সব কিছু করতে চায়, তাদের জন্য এ দেখেন রিমোট কন্ট্রোল। রিমোট দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, ওয়ান আপ টু শুরু এভরিথিং সব রকম এই রিমোট দিয়ে করতে পারবেন। আপনি খাটে শুয়ে শুয়ে সব কিছু করতে পারবেন রিমোট দিয়েই। এবং রিমোট কন্ট্রোল 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান এবং অরিজিনাল মালয়েশিয়ান লাক্সারি ব্র্যান্ডের আর লাক্সারি ডিজাইনের ইয়ামাদা ব্র্যান্ডের ইয়ামাদা ইদান ব্র্যান্ড হলো গিয়ে ইয়ামাদা ব্র্যান্ডের 5 পাখা সিলিং ফ্যান। দর্শক খুবই চমৎকার। এই দেখেন লাইট হলো গিয়ে 5টা লাইট, এদের 1 2 3 4 5টা লাইট এবং 5টা পাখা। দর্শক দেখেন 5টা পাখা। এই দেন এরকম হয় যখন আমরা এটাকে আমি ফিটিং করলাম না জায়গার স্বল্পতার কারণে, এই ফিটিং করলে দর্শক এরকম খুব চমৎকার লাগবে ফিটিং করলে, একদম ফিটিং অবস্থা। 5টা লাইট এবং 1 2 3 4 5টা পাখা, 5টা পাখা এবং কি 5 লাইটের রিমোট কন্ট্রোল ইয়ামাদা ব্র্যান্ডের লাইটিং সিলিং ফ্যান। দর্শক এই প্রথম বাজারে এলো অরিজিনাল মালয়েশিয়ান সিলিং ফ্যান। দর্শক ম্যাক্সিমাম ফ্যান থাকে কিন্তু আমাদের পাকিস্তানি ইন্ডিয়ান থাকে, মালয়েশিয়ান ফ্যান আসলে এই প্রথম কিন্তু বাজার আসলো মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের সিলিং ফ্যান। দর্শক অরিজিনাল সিলিং ফ্যান এবং 100% কপারে তৈরি এবং ডাবল বেয়ারিং এবং সবচেয়ে বড় কথা লাগে আমরা সাউন্ডলেস, শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না এবং টেকসই বেশি দিন। এটা কিন্তু দর্শক দেখেন এদিকে লেখা আছে, দেখেন ডাবল বেয়ারিং 100% কপার, 100% কমার এবং রিমোট কন্ট্রোল এবং কি 5টা লাইট সহকারে এবং কি সম্পূর্ণ। দর্শক এদিকে দেখে আছে আমরা সম্পূর্ণ মেটাল বডি, দেখেন সম্পূর্ণ মেটালে, দেখেন এই দেখেন সম্পূর্ণ মেটালে, দেখেন এই দেখেন সম্পূর্ণ মেটাল। এই বাড়িগুলো 5টা কাছের, এগুলো সম্পূর্ণ কাছের কিন্তু প্লাস্টিক না, এগুলো স্বপ্নে কিন্তু থাকে প্লাস্টিক, ইন্ডিয়ান ফ্যানগুলো থাকে প্লাস্টিক, এগুলো কিন্তু কাছের। দেখেন কাছের এগুলো আমরা সিরামিক, দেখেন সিরামিক সম্পূর্ণ এবং হাই কোয়ালিটির একটি সিলিং ফ্যান। আর এই দেখেন 5টা পাখার সাথে 5টা ডিজাইন আছে, দেখেন এদিকে একটা লাগাইছে, দেখে গেছে একটা 4টা আছে, 5টা ডিজাইন আছে সম্পূর্ণ মেটালের একদম ডিজাইনগুলো এই দেখেন সম্পূর্ণ মেটাল। আর দর্শক দেখেন এই যে উপরে বাটিটাও কিন্তু মেটালে, দেখেন উপরে বাটিটাও মেটালের, যা আপনার আজীবন ম্যাথ। আপনি যতদিন বাঁচবেন যতদিন থাকবেন পৃথিবীতে আপনার এই ফ্যান ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না। 100% মেটাল বডি এবং 100% অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না এবং মরিচা পড়বে। 100% অ্যালুমিনিয়ামের পাখা এবং পাখার সাইজটা হবে সর্বোচ্চ বড় সাইজ। পাখার সাইজটা হলো আপনার 52 ইঞ্চি এবং ডিজাইন সহকারে আপনার 56 ইঞ্চি। এই দেখেন দর্শক এই দেখেন লেখা আছে এভরিথিং, সব দেখা আছে, আপনি লেখা দেখে এই দেখেন এভরিথিং সব লেখা আছে, খুবই সুন্দর, সব মেটাল বডি দেখেন এবং অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের 5 পাখা আর লাইটিং আর রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান, 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান, দর্শক তারা অবশ্যই ইয়ামাদা ব্র্যান্ডের লাইটিং রিমোট কন্ট্রোল সিলিং ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই
দীর্ঘমেয়াদী টেকসই এবং বাতাস হবে দর্শক একদম ঝড়ের মতো একদম শীতল বাতাস হবে, কারণ এটার বেয়ারিং হলো ডাবল বেয়ারিং কারণে দর্শক মানে বাতাসটা হবে একদম বাতাস হবে একদম স্মুথভাবে করবে, একদম স্মুথভাবে। ডাবল বেয়ারিংয়ের কারণে বাতাস হবে স্মুথ, যা আপনি কখনোই শব্দ করবে না এবং সাউন্ড করবে না। এবং 100% অ্যালুমিনিয়াম পাখাতে মানে বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস, একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক, ঝড়ের মতো বাতাস হবে, বাতাস হবে দর্শক। আর যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ইয়ামাদা ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। আর দর্শক এর মধ্যে আরও এদিকে দেখেন 4টা এদিকে একটা কাছে দেখাইলাম, এদিকে আর কিন্তু আরও 4টা এদিকে কাছেরই দেওয়া আছে, দেখেন 4টা, 1টা 2টা 3টা 4টা, মোট 5টা হলো কাছেরই এবং 5 পাখা 5 লাইটিং আর রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। এবং কি এটা কিন্তু আপনার শীতের দিনে গরম বাতাস দিবে এবং কি গরমের দিনে ঠান্ডা বাতাস দেবে। এটাকে আমি দুই সিজনেই ব্যবহার করতে পারবেন খুব আরামদায়কভাবে।